ওয়েলকাম ফ্রেন্ডস টু আওয়ার চ্যানেল মোময় ভিলা। হ্যাঁ রে রিয়া, আজকে তো খুব খেলা হলো। এখন আমি বাড়ি যাই, বুঝলি? হ্যাঁ রে, এক্সাম শেষ হয়ে গেছে। এখন তো খেলা করতে বেশি মজা হবে। এখন তো আর পড়ার কোনো চাপ নেই। আচ্ছা শোন না, তোদের ডিম্পি আর রুহিতা আসেনি। আমরা সবাই মিলে একদিন পার্টি করব, করবি রে? হ্যাঁ, করাই যাবে। এখন তো আমাদের এক্সাম শেষ হয়ে গেছে। এক্সাম হয়ে গেছে তা একদিন তো পার্টি করাই যাবে। তাহলে কোথায় করবি বল? তাহলে তুই ডিম্পিকে আর একটা বলে দিস যে আমাদের বাড়িতেই করব। হ্যাঁ, আর তোরা মিলে ঠিক করবি যে কবে করবি, আমাকে বলে দিবি। আমাদের বাড়িতে সবাই মিলে একসাথে খুব মজা করব। অপিমনি, অপিমনি তুমি থাকবে তো? তাহলে আমাদের আরো বেশি মজা হবে। হ্যাঁ হ্যাঁ, আমি তো এখন কদিন আছি। তোরা যদি এর মধ্যে করিস তাহলে ভালোই হবে। আমিও থাকতে পারবো তোদের পার্টিতে। আমি তোদের সব জোগাড় করে দেবো, তোদের চিন্তা করতে হবে না। আচ্ছা রিয়া, আমি ডিম্পিকে আর ওকে বলে দেবো। ঠিক আছে, আমি এখন আসছি রে। টাটা। আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ পিমনি, সত্যি খুব মজা হবে। তুমি আমাদের সব করে দিবে আর আমরা পার্টিতে খুব মজা করব। খুব আনন্দ হবে। খেলা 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 খেলা। এই প্রিয়া, প্রিয়া কোথাও যাস না কিন্তু। এই সামনেটাই থাকবি, কোথাও যাবি না। খেলা খেলা পাল্লাই পাল্লাই ই ই ইতে কানে আমি এখানে বসে থাকবো, থাকবো। আমি বলবো না, এখানে থাকবো। হ্যাঁ হ্যাঁ, আমি যখন আছি আমি তোদের সব জোগাড় করে দেব। তোরা খুব খুব করে মজা করিস, আনন্দ করিস। একদিন তো এক্সামের জন্য বাড়ি থেকেই বেরোতে পারিসনি, খেলতেও পারিসনি। তাই যখন এক্সাম শেষ হয়েছে তাহলে তোরা একটু আনন্দই করে নে। হ্যাঁ প্রিমনি, আমরা অনেকদিন একসাথে পার্টি করিনি। লাস্ট অনেক দিন আগে পার্টি করেছিলাম। খুব মজা হবে। কিরে রিয়া, তোদের খেলা শেষ হলো? আমি তো চলে এলাম। তোদের কি খেলা হলো? হ্যাঁ মা, খেলা হয়ে গেছে। ও মামা, শোনো না, বলছিলাম কি যে আমরা না সব বন্ধুরা মিলে একটু পার্টি করব। তুমি করতে দেবে মা? হ্যাঁ বৌমনি, ওরা সবাই মিলে বলছিল যে পার্টি করবে। তা আমি বললাম আমি যখন আছি, ঠিক আছে তোরা করিস, আমি তোদের সব জোগাড় করে দেবো। তাই ভালো হবে না বলো? আচ্ছা ঠিক আছে, করিস তোরা সবাই মিলে পার্টি। আমি কি আর না করব? কিন্তু রিয়া এখানে রয়েছে, তুইও এখানে রয়েছিস। প্রিয়া কই রে? প্রিয়াকে তো দেখছি না। প্রিয়া, প্রিয়া তো এখানেই ছিল, এখানেই তো খেলছিল আমার চোখের সামনে। এখানেই তো ছিল, গেল কোথায়? এইমাত্র আমার চোখের সামনে খেলা খেলা বলে খেলছিল। তাই আমি রিয়ার সাথে একটু কথা বলছিলাম। দাঁড়াও দাঁড়াও, দেখছি। দাঁড়াও বৌমনি, দাঁড়াও। আমি তুলসী মন্দিরটার এদিকটাই দেখি। এখানটাই তো ছিল। কোথায় গেল এত শিগগিরি মেয়েটা? কোথায় যে যায় না, এত দুরন্ত হয়েছে। দেখছি, দাঁড়াও। হ্যাঁ গো বৌমনি, ও তো এখানেই ছিল, কিন্তু ওকে তো দেখছি না। এই প্রিয়া, প্রিয়া কোথায় গেলি রে? একটু সাড়া দে মা, কোথায় গেলি? হায় ভগবান, এ আমার কি হলো? কোথায় গেল মেয়েটা? মেয়েটা খুব দুরন্ত। হ্যাঁ, কোথায় গেল? এখন কোথায় খুঁজবো আমি? হ্যাঁ, এই প্রিয়া, প্রিয়া। কি রিয়া, তুই তো একটু দেখে রাখবি বোনকে। হ্যাঁ, তুই নিয়ে এলি যে মা দা একসাথে খেলি, তুই নিয়ে এসে বোনটাকে চোখে চোখে রাখলি না। কি যে করি আমি এখন? হ্যাঁ, কোথায় গেল মেয়েটা? এই ছোট্ট বাচ্চা মেয়েটা দুরন্তপানা করে এত। হ্যাঁ, এখন আমি কোথায় খুঁজবো? ও মামা, আমরা তো একসাথেই খেলছিলাম,
তারপরে আমি একটু বিমলের সাথে কথা বলছিলাম, তাই আর খেয়াল করতে পারিনি। তারাও তারাও আমি এখনই দেখছি। বুনি, এই বুনি, বুনি রে, কোথায় গেলি তুই? সারা দে বুনি। দিদি দিদি দিদি, কোথা থেকে যেন দিদি দিদি বলে ডাকছে। হ্যাঁ, এখান থেকে তো মনে হচ্ছে। এখানে কি? দেখি তো দেখি তো, এই গাছগুলোর এখানে নাকি। এখানে আবার কি থাকবে? মেয়েটা না, এই দিকটা একটু দেখি, এই দিকটাই নাকি, কে জানে। ও, ওই প্রিয়া, তুই এখানে? হ্যাঁ, তুই এখানে লুকিয়ে রয়েছিস? আয়, বেরো আয়। না না, কেলা কেলা, আর খেলতে হবে না, তোর জন্য আমি খুব বকা খেলাম। আয়, এবার বেরো। না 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 না, তোলে তোলে তোলে। আচ্ছা, দাঁড়া দাঁড়া, আমি আগে মাকে ডাকি। মা, ও মা, মা, এই দেখো মনি এখানে। হ্যাঁ রে নিপা, এই রিয়া ডাকছে বলে মনে হচ্ছে না, চত দেখি কি হলো। হ্যাঁ বৌমনি, চলো দেখি। আমারও তো তাই মনে হচ্ছে যে রিয়া ডাকছে। চলো তাড়াতাড়ি করে যাই। কি হয়েছে রে রিয়া, কি হয়েছে? কি রে রিয়া, পেলি নাকি বুনিকে? ও বাবা, এই তো। কি রে প্রিয়া, তুই কোথায় ছিলি? হ্যাঁ, সারা দিলি না? হ্যাঁ গো মা, বুনি না এই গাছগুলোর পেছনে লুকিয়েছিল। আমি এদিকে আসতেই দিদি বলে ডাকলে যে আমি তখনই ওকে খুঁজে পেয়ে গেলাম। হ্যাঁ গো, ওইখানটাই লুকিয়েছিল। ওরে দুষ্টু মেয়ে আমার, হ্যাঁ তুই এত দুষ্টু হয়েছিস? হ্যাঁ, লুকিয়ে পড়েছিস, তাহলে সবাই তোকে খুঁজবে। হ্যাঁ, ওরে বাবা, আবার হাসিও হচ্ছে। যেই বলেছি আবার তোর হাসি হচ্ছে। এত দুষ্টু হয়েছিস তুই। দেখো বৌমনি, তাহলে তুমিই বোঝো তোমার এই ছোট্ট মেয়েটা কত দুষ্টু হয়ে গেছে এখন। হ্যাঁ, ওরে দুষ্টু। যাই হোক, চলো, ওকে যখন পাওয়া গেছে, এখন চলো সবাই মিলে ঘরে যাই। টেনশনে পড়ে গেছিলাম। হ্যাঁ রে নিপা, চ ঘরে যাই। যা টেনশনে ফেলে দিয়েছিল, সত্যি কথাই। চ এবার ঘরে যাই। হ্যাঁ রে রিয়া, চ ঘরে চ। যাই হোক, তুই তো বুনিকে খুঁজে বের করলি। চ ঘরে যাই। আচ্ছা বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। থ্যাংক ইউ।